তো দেখো বন্ধু, একটা স্যামসাং এর ডেস্কটপ এসছে। এটা কম্পিউটারের ডেস্কটপ স্যামসাং এর। তো এটা আমি খুলে ফেলেছি, দেখতে পাচ্ছ প্যানেল আইডি। তো কাস্টমার বলছে যে প্যানেলের সমস্যা, অর্থাৎ যেখানে কম্পিউটার যে দোকান আছে সেখানে গেছিলো প্যানেলের সমস্যা। তো আমি এটার বোর্ডটা খুলেছি, দেখতে পাচ্ছ বোর্ডটা উপর থেকে একদম ফ্রেশ দেখা যাচ্ছে। তো আমি স্ক্রুগুলো খুললাম, খোলার পরে দেখাচ্ছি তোমাদের অবস্থা। দেখো পুরো জ্বলে গেছে, বলে প্যানেলের সমস্যা। কিভাবে এটা প্যানেলের সমস্যা ভাই? তো তোমরা যারা কাজ করো উপর থেকে দেখে কোনোদিনও বলবে না, ঠিক আছে? পিসিবির সমস্যা দেখে নাও।